আপনারা লক্ষ্য করছেন বক এবং মাছের খেলা। দি হিরন বার্ডস, এর পাটা অনেক লম্বা, ওজনটা কতই হবে প্রায় 1 কেজির মতো, যেটা কিনা খেয়ে ফেলে প্রায় 250 গ্রাম মাছ। আপনি দেখলে আসলে অবাক হয়ে যাবেন। মাছটিকে কিন্তু ধরছে অলরেডি, ধরে মুখের মধ্যে নিয়ে নিছে। এই যে কিছুটা মুখের মধ্যে নিয়ে নিছে কিন্তু খেতে পারছে না, কারণ মাছটা হচ্ছে ওর মুখের চাইতে অনেক বড় বা মোটা। কই যাস পেটা, দাঁড়া, আমি তোর আজকে খেয়েই ফেলবো। মাছ বলছে, তুই কি আমাকে এত সহজে খেয়ে ফেলবি? আমি কি এতটাই বোকা যে তোকে খেতে দেব? এত সহজ না, এত সহজ না। বক বলছে, দাঁড়া, আমার যত বড় ঠোঁট, এই ঠোঁটের কাছে তুই কিছু না। এই যে খাওয়ার চেষ্টা করতেছে, 25% অলরেডি চলে গেছে মুখের মধ্যে। দাঁড়া, কিছুক্ষণ দেরি করে নেই, তারপর তোকে ঠিকই খেয়ে ফেলবো। দাঁড়া দাঁড়া দাঁড়া, আমার কাটা আসলে হাঁপিয়ে গেছে, একটু থামিয়ে নিই। এই যে 45% চলে গেছে। তারা একটু পানি খেয়ে নেই বেটা, একটু পানি খেয়ে নিলে তুই সহজে আমার ভিতরে ঢুকে যাবে। তো একটু পানি খেয়ে নেই, বক বলতেছে। মাছ মাছ আসলে গান নড়াচ্ছে, যেন পানি খেতে খুব অসুবিধা হয়। এই যে মোটামুটি অনেকটাই চলে গেছে মুখের মধ্যে। একটু দেরি করতেছে যেন খুব সহজে যেতে পারে। এই তো 50% চলে গেছে প্রায়। তারা শালা মাছ, আরেকটু পানি খেয়ে নেই যেন তুই খুব সহজেই ভিতরে যেতে পারিস। অলরেডি চলে গেছিস প্রায়, আর একটু হয়তো বা সময় লাগবে। আমার কষ্ট হলেও তোকে খেয়ে ফেলবো আজকে, কারণ আমারও প্রচণ্ড ক্ষুধা পেয়েছে, যা বলে বোঝানো যাবে না। এই বলে বক আরেকটু পানি খাচ্ছে। দাঁড়া দাঁড়া, আরেকটু পানি খেয়ে নেই। তুই যাবি না, তুই পাপ পাপ করে যাবি ভিতরে। দাঁড়া, আরেকটু পানি খেয়ে নেই। চলে গেলি বেটা ভিতরে। গলাটা একটু লম্বা করি। চলে গেলি ভিতরে। এই বলে বক মাথাটা খুব উঁচু করছে যেন খুব সহজে ভিতরে যেতে পারে। আরে বাবা রে বাবা, আমার তো বিশ্বাস হচ্ছে না যে এটা সে